শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ধ্যান। ওম পাশা কমলিকাম্বুজ শ্রীনির্ভির্জাম সৈময় পদ্মসনস্থং ধৈর্য শ্রিয়ং তৈলক্য মাতরং গৌরবরং স্বরূপাঞ্চ সর্বালঙ্কারভূষিতং রক্তপদ্ম ব্যগ্রকরং বরদং দক্ষিণোক্ত লক্ষ্মীরস্তত। ওম তৈলক্য পূজিতে দেবী কমল বিষ্ণু বল্লভে যথাস্ততং সুস্থিরা কৃষ্ণ তথা তদ্ভাব ময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষুশ্চলা দুটা পরিক্রিয়া পদ্মলয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য য পঠে স্থিরা লক্ষ্মীর ভট্টেস্তস্য পুত্র পুত্রাদিভি সহ। বীজমন্ত্র শ্রী পুষ্পাঞ্জলি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তনং প্রপন্নানাং সা মে তদশ্চনাৎ লক্ষ্মীর প্রণাম। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র কহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আবাহন। এসো মা লক্ষ্মী বসু মম ঘরে ধান দুর্বাগুয় পানে প্রিয় পূজিব তোমারে সত্য সনাতনী মাতা সৌভাগ্য সম্পদায়িনী কিং করিরে লহ পূজা ও নারায়ণী। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচজলীয় ব্রতকথা। নারায়ণ নমস্কৃত্যং নরবৈষ্ণব নরোত্তমম দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মধুরয়ে বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র্য দুঃখ নাশিনী ক্ষীরোৎপত্তিং কেশব কান্তা বিষ্ণুভক্ত বিলাসিনী। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী সহ একাশনে বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেন কালে বিনা হাতে দেবর্ষি নারদ প্রণাম করিল লক্ষ্মী নারায়ণের পদ। কি কারণে তব হেতা মাতা জিজ্ঞাসিলা নত শিরে মুনিবর তবে নিবেদিলাম বলো মা তো এ কেমন মহিমা তোমার চঞ্চলা চপলা সদা ভ্রমিদারে দ্বার মুহূর্তের তরে কোথাও নাহি কই স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি অন্যভাবে জীর্ণ জীব শক্তিহীন দেহ অন্যের কারণে করে আত্মহতি অন্যের কারণে নিজ পুত্র কন্যাগণে পরিত্যাগ পরিহার করি যায় কত শত জনে। কহ দেবী কহ কহ কি পাপের ফলে দুর্ভিক্ষ নলে সদা মর্তবাসী জলে বিষণ্ণতা হয়ে মাতায় অতি দুঃখ মনে মৃদু স্বরে নারদেরে বলেন তখনে মানবের সুখ দুঃখ অথবা পতন দুষ্কর্মের ফল মাত্র জানিবে কারণ চঞ্চলায় আমার নাম জগত ব্যাপিয়া কি কারণে তাহা বলি শুনো মন দিয়া। দুর্জনের রীতিনীতি করিয়া প্রবেশ আর্যভাব জাতি ধর্ম করিতে শেষ শাস্ত্র জ্ঞানে নাহি মানে দেখো যত নর নারী অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর যত অনাচার্যানি ভরিল সংসার অশুচি স্থানে থাকা দুষ্কর্ম আমার গৃহধর্ম শিক্ষা দীক্ষা দিয়া বিসর্জন কুরুচিকু শিক্ষা সবে করিছে অর্জন অনার্য ভাবেতে ভোর সাজেশ নারী প্রায় বসন ভূষণে মন সদা তাচার পর নিন্দা পর চর্চা সদা ভালোবাসে মিলিলে সঙ্গিনী সদা সেই সব ভাসে পুরুষের পরিহাসে উল্লাসিত অতি পাপপূর্ণ সদা মন নষ্ট পথে মতি দিবাভাগে নিদ্রা যায় ক্রোধ অহংকার আলস্য কলহে মিথ্যায় অনার্য ব্যবহার তর্ক পেলে হেলা করে হিত উপদেশ ধরা করে সরা জ্ঞান বাচালেরও শেষ
প্রদীপ না দেয় তারা প্রতি সন্ধ্যাকালে, বিলাসে উল্লাসে মত্ত পমেটো গালে। সূর্যোদয়ে হলে দেয় গোবরের ছিটা, বাসি মুখে থাকে নিজ বাসি বস্ত্র পরা। উচ্চ হাসি উচ্চবার যথেস্থা গমন, সন্ধ্যাকালে নিদ্রায় আর নিশি জাগরণ। মতি গতি ভিন্ন অতি অতিথি দেখিলে, থাকুক সেবার কার্য ক্রোধে ওঠে জ্বলে। গুরুজনের হিতবাক্য রুষ্ট হয় অতি, বিদ্রুপ করে বা কত তাহাদেরও প্রতি। উলুধ্বনি দিতে হলে মাথায় পড়ে বাজ, হাস্য ঠাট্টা করে বলে অসভ্যরে কাজ। স্বামীর আত্মীয় গণে সদ করে পরজ্ঞান, গোপনে কুযুক্তি দেয় পৃথক কারণ। নিজ স্বার্থ সিদ্ধি হেতু শুধু হাসি মুখে, প্রফুল্ল রাখিতে চেষ্টা করেন স্বামীকে। পরিহাসে পাত্র হয় অক্ষম যখন, তাচ্ছিল্য করো এ বাক্য না করে শ্রবণ। মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়, পরশ্রী কাতর মন কুটিলতাময়। দেবদ্বিজ ভক্তিহীন মতিচ্ছন্ন অতি, স্বীয় স্বার্থে সদামত্ত যত কুলবতী। রসনার তৃপ্তি হেতু অভক্ষ ভক্ষণ, ফলে তার নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে এই রূপে পাপের আগার, অচলা হইয়া তথা থাকে কি প্রকার। এই সব অনাচার দেখি ঘরে ঘরে, তাই তো চঞ্চল হয়ে ভ্রমি দ্বারে দ্বারে। ঘুচিলে এসব দোষ হলে সদাচারী, ভক্তি ডোরে বাধা রহ দিবা বিভাবরী। ভক্তজন বাধায় আমি ভক্তি না থাকিলে, কোনো ফল নাহি হয় শুধু ফুলে জলে। ভক্তি পরম শক্তি বাধিতে আমায়, ভক্তিহীনের পূজা ব্রত সকলে বৃথা হয়। এত সব কহিলেন দেবী মুনি বরে, পুনরায় জিজ্ঞাসিলা মুনি করো জোড়ে। কি হলে প্রসন্ন তুমি হও নরপতি, কৃপা করি কৃপাময়ী বলো তা সম্প্রতি। পারে কি লোভিতে নর তব পদ ছায়া, দয়াময়ী ওগো তুমি না করিলে দয়া। নারদেরও বাক্য শুনি কহেন কমলা, কি করিলে প্রতিগৃহে থাকিব অচলা। সংক্ষেপে জানাই তোমায় সেই বিবরণ, লক্ষ্মীযুক্ত হয়ে নারী করে আচরণ। শুদ্ধ বস্ত্র পরিধান করি সিঁদুর পরিয়া কপালে, গোবরের ছিটা দেয় প্রতি উষাকালে। স্বামীর চরণে নিত সেবে যেই নারী, যথার্থ বচন কহে পরিহাস ছাড়ি। শ্বশুর শাশুড়ি যতই আদি গুরুজনে, সেবা করে যত্ন বাক্যে পালেন যতনে। পতিব্রতার নারীর এই সুলক্ষণ, সলজ্জ সতত কহে সংক্ষিপ্ত বচন। প্রতি গুরুবারে যে বা লক্ষ্মী ব্রত করে, তার গৃহ কবু নাহি ছাড়ি তিলেকেরও তরে। ধনে পুত্রে বাড়ে ইহাতে নাহি কো অন্যথা, শাস্ত্রের বচন মনি জানিও সর্বদা। যার গৃহে হয় নিত্য অতিথি পূজন, নারী পরিচর্যা করে করিয়া যতন। যেথা নাই হিংসা দেশে ক্রোধ অহংকার, তথায় বসতি হয় সদায় আমার। শুদ্ধাচারে না থাকিলে হয় বিপরীত, অলক্ষ্মী ঢুকিয়া করে সতত হিত। শুনো নারদ মুনি আমি জানাই তোমায়, সতী নারী যেই জনা সেই মোরে পায়। মধুর বচনে সেবী মাতায় অতঃপর, নারদ মুনি রে দিল তা বিদায় তারপর। নরলোকে লক্ষ্মী ছাড়া দুঃখে জড়সড়, প্রতিকারের চেষ্টা করিব তা সত্তর। এতে কো চিন্তিয়া দেবী নারায়ণের প্রতি, কহিলেন প্রাণনাথ মানবের দুর্গতি। কেমনে ঘুচাবো আমি দেহ উপদেশ, শুনিয়া লক্ষ্মীর বাণী কহে ঋষিকেশ। পুতলা কি হেতু শুনহ বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিব আমাগণে, পূজিয়া শ্রবণ করিবে কথা আনন্দিত মনে। ঘুচিবে দুর্গতি তাহা তোমারও কৃপায়, অতুল সম্পদ হবে বলিনু তোমায়। শ্রীহরি বচন দেবী আনন্দিত চিত্তে, চলিলেন নরলোকে প্রজা পুচারিতে। বিদর্ভ নগরে আসি হলো উপনীত,
দেখিয়া শুনিয়া দেব হইল বিস্মিত, সেই দেশের রাজা হলো নামে শ্রী সুমন্ত, রূপবান গুণমান ঐশ্বর্য অনন্ত, দেবদ্বিজে ভক্তি আর অতিথি সম্ভাষণ, অগণতি শোভে যথা কুবের ভবন, সাত পুত্র নৃপতির সবে যুব জানি, রূপে গুণে হেন যোগ্য নামিলে অবনীম, একন্যে সাত পুত্র রাখিয়া রাজন, সসম্মানে পরলোকে করিল গমন, রাজপুত্র বধূদের কুবুদ্ধি ঘটিল, পরস্পরে হিংসা নলে জ্বলিতে লাগিল, কুমতি চাপিল ঘাড়ে করিয়া যুগতি, কুমন্ত্রপতির কানে দিল যুবতী, সাত ভাই সাত হাড়ি হইল তখন, অলক্ষীর সহচর দিল দর্শন, অনাচারে লক্ষ্মী দেবী তেগিল সংসার, সোনার সংসার ক্রমে হলো ছারখার, বৃদ্ধা রানী করে হায় সদা দুঃখে ভাসে, তিষ্ঠিতে পারে না আর বধূদেরও রোষে, অপযশে জ্ঞানহীনা হয়ে বৃদ্ধা রানী, নিবিড় কাননে গেল তেজিতে পরাণী। অন্নভাবে ছিন্ন দেহ মলিন বদন, চলিতে শক্তিহীনা করিছে ক্রন্দন, হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বন মাঝে উপস্থিত হইলাই আপনি, সদয় হইয়া দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি হেতু এসেছ বৃদ্ধা এ ঘোর কান্তারে, কারো কন্যা হও তুমি কাহার গৃহিণী, কি হেতু মলিন বদন কহ তাহা শুনি, মম সাধ্য হলে কষ্ট ঘুচাব নিশ্চয়, শুনি তাহারি হরিসতায় বৃদ্ধা জোড় হাতে কয়, বিদর্ভ নগরে রাজা শ্রী সুমন্ত নাম, তাহার রমণী আমি বিধিয়েবে বাম, গুণবান সাত পুত্র রাখিয়া নৃপতি, বৃদ্ধা কলে করিলেন লোকান্তরে গতি, যতদিন ছিল রাজা গৃহে সদা মোর, লক্ষ্মী অধিষ্ঠিতা ছিল ধন ঐশ্বর্য প্রচুর, পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত, সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সদয় বধূরা মোরে করে জ্বালাতন, সহিতে না পারি আর তাহাদের যন্ত্রণা, তেজিতে জীবন আমি করেছি কল্পনা, লক্ষ্মী বলে শুনো বৃদ্ধায় আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, যাও সতী গৃহে ফিরি করো লক্ষ্মীর ব্রত, অচিরে হইবে সুখ পূর্বের মত, গুরুবারে সন্ধ্যাকালে মিলিব আমাগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে, জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আমের পল্লব দিবে শিরে এক গোটা, আসন সাজাইয়ে দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান, ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে গৃহেতে, শুনিতে বসিবে তথা দুর্বলয়ে হাতে, একান্তে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক চিত্তে ব্রত কথা করিবে শ্রবণ, কথা শেষে উলুধ্বনি প্রণাম করিবে, তারপর নারীগণ সিঁদুর লইবে, যেই নারী এই ব্রত করে প্রতি গুরুবারে, সইবে শুদ্ধ চিত্ত লক্ষ্মী দেবীর বরে, যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, অন্য সব কাজ রাখি ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা থাকি হয়ে অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রী কমলা, গুরুবারে বৃহস্পতি হয় যদি পূর্ণিমা উদিত, যেই নারী উপবাসে করে এই ব্রত, সকল অভীষ্ট তার হইবে পূরণ, পতিপুত্র সহ সুখে রবে সদাক্ষণ, লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি প্রতি ঘরে ঘরে, রাখিবে তুণ্ডুল তাহে এক মুষ্টি করে, সঞ্চয়ের পন্থা ইহা জানিবে সকলে, অসময়ের উপকার হবে কারো ফলে, অলসতা শাড়ি সুতা কাটে বামাগণ, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহত্ব বচন, আমি লক্ষ্মী বলি ইহা নিজ মূর্তি ধরি, দেবী দর্শন দিলা স্বয়ং কৃপা করি, দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিল সতী হাত করি জোড়, ধরা মাঝে মম ব্রত করহ প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার।
মম বরে সপ্তবধূ হলে হবে বশীভূত, সুখ শান্তিময় হবে সংসার পূর্বের মতো। বরদান করি দেবী হলো অদর্শন, হরিষে বিষাদে বৃদ্ধা গেল আপন ভবন। গৃহেতে আসিয়া সব করিল বর্ণন, যেই রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সতী কহিল সবায়, সবিশেষ কথা দেবী কহিল তাহায়। বধূগণ মিলি সবে করে লক্ষ্মীর ব্রত, হিংসা দেশে স্বার্থভাব ঘুচিল তরিত। দেবী করিল তথা পূর্ণ আগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। এই রূপে লক্ষ্মী ব্রত করে প্রতি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো বিদর্ভ নগরে। দৈবযোগে একদিনে ব্রত কথা শুনি, উপনীত হইল আসি জনকর মনে। পতিতার রুগ্ন অতি অক্ষম অর্জনে, ভিক্ষা করিয়া যাহা পায় খাই তা দুজনে। ব্রতের মানুষ করি মনেতে বাসনা, নিরক্ষর প্রতিরে করিল প্রার্থনা। ঘরে যে ও লয়ে করে লক্ষ্মীর ব্রত, ভক্তি ভরে করে সতী পূজা বিধি মতো। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতির হইল সুস্থ দেহ সম্পদ প্রচুর। যথাকালে শুভ লগ্নে হইল তনয়, হইল তাহার সংসার সুখের আলয়ে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম হলো সর্বত্র প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত নারীগণে ব্রত আচরণে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হইল আসি ব্রতের সময়। অতুল সম্পদ তার ভাই 5 জন, একে অন্যে অনুগত সদা সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত এতে ফল কি বা হয়। সদাগরের বাক্য শুনি যত ব্রতিগণ, মোরা করি লক্ষ্মীর ব্রত দুর্ভাগ্য মোচন। ভক্তিযুক্ত মনে যে ভাই এই ব্রত করে, অতুল সম্পদ হয় তার লক্ষ্মী দেবীর বরে। এত শুনি সদাগর অহংকারে বলে, অলস মেয়ের দল সংসার মজালে। ধনজন সুখ ভোগ যা কিছুয়ে ভবে, সকলে শ্রম লোভ পুজিলে কি হবে। বসিয়া থাকিলে যদি লক্ষ্মী দেয় ধনজন, বুঝিব তখন এই ব্রতটি কেমন। গর্বিত বচন দেবী শুনিয়া তাহার, ছাড়ি গেলা লক্ষ্মী দেবী শুনো পরে তার। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য ভরি তরি বাণিজ্যেতে গেলা। হইল লক্ষ্মীর রোষ সহ ধনজন, সপ্ততরী গঙ্গা মাঝে হইল নিমগন। গৃহদহে সর্বনাশে ঘটিল তাহার, দিনান্তে জোটে নয়ন সদা হাহাকার। ভয়ে ভয়ে হইল ভেদে ভিন্ন হইল অন্ন, সোনার সংসারে রূপে সকল হইল বিপন্ন। জঠর যাতনা সবে সহিতে না পারি, ভিক্ষা হেতু 5 ভাই হইল দিশান্তরী। নানা বিপদে পড়ি সাধুর নন্দন, কান্দিয়া কান্দিয়া করে নগর ভ্রমণ। কি দোষে আমার বিধি নিষ্ঠুর এমন, অধম মানব আমি অতি অভাজন। কৃপাময়ী লক্ষ্মী দেবী সকলে বুঝিল, সাধুর দুর্গতি দেখি দয়ায় উপজিল। নানা দেশে ঘুরাইয়াই আনি তার পরে, উপনীত করাইল বিদর্ভ নগরে। দেখে তথা ব্রত করিছে সেই ব্রতিগণ, স্মরণ পড়িল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল হেন বিপদে, অলক্ষ্মী অহংকারী বলে লক্ষ্মী না রাখিল পদে। যুক্ত করে ভক্তিভাবী হয়ে এক মন, স্তব স্তুতি করে অতি সাধুর নন্দন। অধমের যতেক দোষ ক্ষমা করো মাত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো ভগবতী ওগো ক্ষমাশীলে, সত্য স্বরূপা তুমি হও ভূমণ্ডলে। পরমা প্রকৃতি তুমি জ্ঞানহীন মানব, অপারে মহিমা রাশি কি বুঝিব তব। পতিব্রতা রমণীর তুমি মায় উপমা, ব্রহ্মা আদি দেবগণে দিতে নাহি সীমা। দেব নর সকলের বিভব রূপিণী, জগতীশ্বরী তুমি ঐশ্বর্য প্রদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, তব অংশ রূপা হয়ে ভবে যত নারী। ত্রিদশ ঈশ্বরী তুমি ত্রিদশ মণ্ডলে, লক্ষ্মীরূপে অধিষ্ঠাত্রী তুমি ভূমণ্ডলে। ক্ষীরোদ সাগরে তুমি সাগর নন্দিনী, গোলকেতে তুমি মাধব বহিনী। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সত্য স্বরূপিণী তুমি বেদ প্রসবিনী।
পদ্মাবতী নামে তুমি ব্যক্ত পদ্ম বনে, কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দ বনে। তুমি মা সুশীলা সতী কেতকী বনে, তুমি কদম্বমালা কদম্ব কাননে। রাজলক্ষ্মী রূপে তুমি মাগো থাকো রাজপুরে, গৃহলক্ষ্মী ঘরে ঘরে ব্যপ্ত চরাচরে। দরিদ্রকে দিতে পারো তুমি রাজপদ, তোমার শ্রীপদ ভবে অভয় সম্পদ। দয়াময়ী ক্ষমাশীলা অধমতারিণী, অপরাধ ক্ষম মাগো তরাও জননী। অন্নদে বরদে মাত বিপদ হারিণী, দয়া করে দয়াময়ী ওই নারায়ণী। এই রূপে স্তুতি করি ভক্তিযুক্ত মনে, কায় মনে সদাগর ব্রত কথা শোনে। ব্রত সমাপনে শেষে করিয়া প্রণাম, মানুষ করিল ব্রতে রাশি নিজ ধাম। কহে সাধু বধূগণ লক্ষ্মীর ব্রত সার, সবে মিলি করো ইহা প্রতি গুরুবার। শ্বশুরের বাক্য শুনি হৃষ্ট বধূগণে, ভক্তিযুক্ত মনে করে ব্রত আচরণে। ভক্তিযুক্ত মনে করে ব্রত আচরণ। ভক্তের অধীনী দেবী হইল সদয়, সাধুর দুর্গতি করিলেন ক্ষয়। দেবীর কৃপায় বহু সম্পদ লভিল, দারিদ্রতা দূর হইল বিপদ খণ্ডিল। ভাসিয়া উঠিল সপ্ততরী সহ ধনজন, উল্লাসে বিস্ময়ে পূর্ণ সকলেরও মন। প্রত্যক্ষে লক্ষ্মীর বাক্য দেখিয়া নয়নে, ভক্তি ভরে ভাবে সবে সদা সর্বক্ষণে। হিংসা দেশে পরিহরি ভ্রাতা বধূগণ, সকলে মিলিল ছিল পূর্বে তো যেমন। শান্তিপূর্ণ নিকেতন হইল সাধুর ভবন, দয়া ধর্ম ব্রত সবে ধন ঐশ্বর্য প্রচুর। শাস্ত্রের বচনে এই লক্ষ্মীর চরিত্র, পড়িলে শ্রবণে হবে পরম পবিত্র। নিষ্ঠার সহিত গ্রন্থ যদি ঘরে রাখে, লক্ষ্মী সহ নারায়ণ সেই গৃহে থাকে। লক্ষ্মীব্রত যে রমণী করে এক মনে, দিনে দিনে বাড়ে তার ধনপুত্র জনে। সর্বদা শান্তিতে থাকে দূরে যায় তাপ, লক্ষ্মীর ব্রত করিলে দেহে না থাকে আর পাপ। পতিপুত্র শীত এসিনী সতী যেই নারী, স্বপ্নাদেশে করে ব্রত সর্বত্র দায়িনী। সতীর সাধনা ধনে এই লক্ষ্মীর ব্রত, কালে কালে প্রতি গৃহে হয়েছে প্রবর্তিত। অতএব মতি রাখি লক্ষ্মী দেবীর পদে, বিধি মতো কর ব্রত তরিবে বিপদে। সতীর নিমিত্তে ব্রত সদায় তার জয়, অসতীর ধর্মকর্ম বিফল জানিবে নিশ্চয়। অসতীর কর্মদেশে যায় সব রসতল, সতীর সতীত্বে ধর্ম সর্বত্র মঙ্গল। সতী সাধ্বী পতিব্রত যত ব্রতিগণ, প্রণাম করো হেবে ব্রত কথা হলো সমাপন। নমস্তে করুণাময়ী দুঃখ নাশিনী, জগতের গতি তুমি হও নারায়ণী। ক্ষীরোদ সম্ভবা দেবী বিশ্ব বিমোহিনী, বিশ্বমাতা কৃপাময়ী জগত জননী। সভক্ত বৎসলা তুমি সত্য স্বরূপিণী, পদ্মাসনা হরিপ্রিয়া ভূতাপহারিণী। চঞ্চলা কমলা তুমি ত্রিলোকপালিনী, প্রণমামি দয়াময়ী মাধব মোহিনী। ভিক্ষা মাগি পদযুগে কাতরে অন্তরে, লক্ষ্মী নারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করে।